এত জ্যাম আসলে ঢাকা সিটিতে, এটা বলতে পারেন মানুষের জন্য খুবই হার্মফুল একটা সিচুয়েশন তৈরি হয়েছে। জীবনের সময়ের আমাদের অর্ধেকটা সময় চলে যায় রাস্তায় জ্যামজট পার হতে। কি একটা রাস্তা, একটা গাড়ি, কিছু গাড়ি, আমরা সঠিক নিয়মে চলি না, আমরা ঠিক মতো চলি না। আমরা কেউ যারা বামে যাবে তারা ডানে গাড়ি ঘুরায় রাখে, যারা ডানে যাবে তারা বামে গাড়ি ঘুরায় থাকে। সিগন্যাল পরে ফুট ওভার ব্রিজ আছে, অথচ রাস্তা দিয়ে মানে আমাকে আমার চলন্ত গাড়ি হাতে হাতে ইশারা দিয়ে থামায়া সে পার হয়। তো এই বদ অভ্যাসগুলো যতদিন একটা মানুষের না যাবে ততদিন রাস্তায় এই জ্যামটা কাটবে না। এবং আরেকটা সবচেয়ে বড় সমস্যা, যে বাসগুলো, পাবলিক বাসগুলো, ঢাকা সিটির লোকাল বাসগুলো, ওরা করে কি যাত্রী ওঠানোর জন্য মানে মাঝপথেই দাঁড়ায় লোক ওঠায়। এই যে যেমন দেখেন, তার বাম দিকে কিন্তু হিউজ স্পেস, ও বাম দিকে না চেপে ও ডানে একদম মাঝখানে থেমে যাত্রী ওঠাচ্ছে। ও ভিক্টোরি ক্লাস, তারপর এটা রাজধানী, এই বাসগুলো দেখেন আমাকে একটা স্পেস পর্যন্ত দেয়নি। সে কোন সাইডে দাঁড়ানো আমার মানে যাওয়ার কোনো অপশন সে দেয়নি, সে লোক ওঠাচ্ছে হয়তোবা। কারণ ও যে পজিশনে দেয় সেই পজিশনে লোক ওঠানো ছাড়া আমি তাকে আর কিছু বলবো না যে লোক ওঠাচ্ছে না, ও জ্যামে আছে। এই যে দেখেন আমাকে যাওয়ার মতো সুযোগ দিয়েছে, তার মানে কি ওর লোক উঠিয়েছে। সো এই যে এই বদ অভ্যাসগুলো কাটাতে হবে ভাই। তারপর হচ্ছে আমাদের গাড়িগুলো একটা নির্দিষ্ট লাইনে রাখতে হবে সোজা। আমি লাইন আছি ডানে, আমার গাড়ির মাথা হয়ে রয়েছে বামে, অথবা আমি যাব বামে, আমি আইসা রয়েছি ডানে। এইভাবে তো মানে রাস্তায় জ্যাম কাটবে না। তারপর এই যে বাইকগুলো যেইভাবে ইচ্ছা সেইভাবে এসে ঢুকাই দিচ্ছে, এই যে অনিয়ম, এই যে মানে বিশৃঙ্খলা, এটা যতদিন না কাটবে ততদিন আমাদের ঢাকা সিটি থেকে অ্যাটলিস্ট জ্যামটা যাবে না। দুনিয়ার সব মানুষ চলে যাবে, জ্যাম যাইব না। তো জ্যাম দূর করতে হলে আমাদের এই নিয়মগুলো সবার আগে আইডেন্টিফাই করতে হবে। আমাদের প্রশাসন যেই আসুক তাদের উচিত কিছু পয়েন্ট ফিক্সড করা। এই পয়েন্টগুলো থেকে ড্রোন আকাশে উড়িয়ে আসলে মুভমেন্টগুলো দেখা, যে অ্যাকচুয়ালি আমাদের জ্যামগুলো কোন কোন প্লেস থেকে হয়, কি কি কারণে হয়, ওখান থেকে কিছু ফটো কালেক্ট করা অথবা ভিডিও কালেক্ট করা। যারা রোড নিয়ন্ত্রণে আছে, যানজট নিয়ন্ত্রণে কাজ করছে, তাদের উচিত সেই ভিডিওগুলো দেখে গভীরভাবে চিন্তা করে আইডেন্টিফাই করা আসলে প্রবলেমগুলো কোথায় কোথায়। ওই ফ্লাইওভার, মেট্রো রেল, ওই পাতাল রেল, আকাশ রেল, এগুলো দিলে লাভ নাই যতক্ষণ আমার এই নিয়ম শৃঙ্খলার মধ্যে আমার গাড়িগুলো না আনতে পারবেন ততদিন এইগুলো চেঞ্জ হবে না। একটু লাইনে থাকেন। দেখেন কতটুক চাপি রাস্তা দিয়ে আমি বের হলাম। যদি এইভাবেই হয় আমার গাড়ির জন্য, এই যে দেখেন লোকগুলো কিভাবে যাচ্ছে, এই যে দেখছেন এইভাবে লোকগুলো পার হচ্ছে। এইভাবে যদি লোকগুলো পার হয়, জাম কি আপনার এমনি হয়? তার মধ্যে রোড কনস্ট্রাকশনের কাজ এত ধীর গতিতে চলে, সেটা বছরের পর বছর টেনে নিতে হয়। যখন একটা কাজ শুরু করবে, তাদের যতটুকু স্পেস তারা নষ্ট করবে কাজের জন্য, ততটুকু স্পেস এক্সট্রাভাবে তাদের নির্ধারণ করে দেওয়া উচিত, যে এতটুকু স্পেসের জন্য আমি অতিরিক্ত এতটুকু জায়গা সাময়িক সময়ের জন্য আপনাদের জন্য উন্মুক্ত করলাম গাড়ি চলাচলের জন্য। তাও করে না। দেখেন কতটুকু দখল করে আছে আজকে দিনের পর দিন। দেখেন কেউ কাজ করতেছে না, কিন্তু রোড দখল করে আছে। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে ভাই জ্যাম আগামী 20 বছরও কমবে না। আমাদের জেনারেশন চলে যাবে, পরের জেনারেশন চলে যাবে, এরপরের জেনারেশনও চলে যাবে, এইভাবেই চলতে থাকবে। যাই হোক, জ্যাম থেকে বের হয়েছি, আলবিদা।